নমস্কার, আমি সাহিত্য। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে টাইপিং মেটেরিয়ালসটা নিয়ে এসেছি তোমরা এটা দেখে নাও। এগুলো কিন্তু খুব সেন্সিটিভ প্যাসেজ, ঠিক আছে? ছোট বড় হাতের সমস্ত ধরনের লেখাই এতে তোমরা দেখতে পাবে, ওকে? এবং তোমরা অবশ্যই, আমি তোমাদের যেটা বারবার বলি যে আমার যে টাইপিং ভিডিওটা আছে এক্সাম সারাউন্ডিং হলের, আমার চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা দেখতে পাবে এবং এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ওকে? তোমরা সেইগুলোকে চালিয়ে প্র্যাকটিস করো, সেটা তোমাদের ডেফিনেটলি কিন্তু খুব ভালো ফল দেবে এক্সাম হলে, ওকে? তোমরা একদম এক্সাম সারাউন্ড হলের যে সাউন্ডটা পাবে সেই সাউন্ডটার সঙ্গে তোমরা এখন থেকেই মানিয়ে নিতে পারবে, যার ফলে তোমাদের আর স্পিড কমার যে ভয়টা সেই ভয়টা আর থাকবে না, ওকে? তো বন্ধুরা, আমি গতকাল থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দিচ্ছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো এবং অবশ্যই যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো। ওগুলো একদম টু দ্য পয়েন্ট আমি বলে দিচ্ছি, ওইগুলোই পরীক্ষার হলে আসবে, তোমরা দেখতে পারো, ওকে? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, ওকে? তো আমি ইংরাজি ক্লাসও দিয়ে দিই, আমার চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখানে গেলেই দেখতে হবে। তো এটুকুই ইনফরমেশন দেওয়ার ছিল। খুব ভালো করে প্র্যাকটিস করো, চাকরি পেতেই হবে, এইটুকু শুধু মাথায় রেখো। তো চলো, জয় হিন্দ।